জীবনের কাছে হেরে গেলাম লিখে যে ছেলেটা বা মেয়েটা মারা গেল, তাকে হয়তো কেউ বলেনি জিতে যাওয়া মানেই জীবন নয়, হেরে যাওয়ার মধ্যেও থাকে বেঁচে থাকার আনন্দ। ডেল কার্নেগি শিবখেরা বারবার একটা কথাই বলেছেন, তুমি জিতবে, শক্ত হও, উঠে দাঁড়াও, দৌড়ও, জিততে তোমাকে হবেই। কিন্তু কেউ বলে না তুমিও হারবে, তুমিও তো রক্ত মাংসেরই মানুষ, তোমারও ক্লান্ত লাগবে, একটু বসো, এখন আর উঠে দাঁড়ানোর দরকার নেই, সব সময় দৌড়তে হয় না, খানিকটা জিরিয়েও নেওয়া যায়। অনেকক্ষণ তো শক্ত থেকেছ, এবার একটু নরমও হওয়া যায়। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এ কথা কেউ বলে না বলেই ফুলের মতো ছেলেমেয়েগুলো আত্মহত্যায় ঝুঁকে পড়ছে। কেউ প্রেমের জন্য, কেউ টাকার জন্য, কেউ রেজাল্ট বা চাকরির জন্য, আবার কেউ বা একটুখানি স্নেহ ভালোবাসার জন্য। তাই তো কবি এক বুক কষ্ট নিয়ে লিখেছেন, আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, খুব ছোট্ট একটি স্বপ্নের জন্য, খুব ছোট্ট দুঃখের জন্য আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে, একটি ছোট্ট দীর্ঘশ্বাসের জন্য, এক ফোঁটা সৌন্দর্যের জন্য। আমাদের চারপাশের প্রতিটা মানুষের ছোট হলেও একটা স্বপ্ন থাকে, তার একটুখানি সহানুভূতি পেতে চায়, এক চিলতে রোদ্দুর চায়, এক ফোঁটা ভালোবাসা বুকে নিয়ে বেঁচে থাকতে চায়। মা বাবা, শিক্ষক, অভিভাবক, বন্ধু, সমাজ, আপনাদের সবার কাছে অনুরোধ, জিতে যাওয়ার মোটিভেশন দেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু হেরে যাওয়ার গল্পগুলোও তাদের একটু বলুন। পৃথিবীতে সবাই জিততে আসেনি, সবার জেতার দরকারও নেই, কিন্তু প্রত্যেকেই বাঁচতে চায়। পৃথিবীর আলো, বাতাস, জল বা জ্যোৎস্নায় সবার সমান অধিকার আছে। জিতে যাওয়া মানুষটারও যেমন হাসার অধিকার আছে, তেমনি হেরে যাওয়া লোকটারও অধিকার আছে মন খুলে কাঁদার। জয়ের মালা বিজয়ীদের জন্যই থাকে, বা থাকুক, ওটার ভাগ কেউ চায় না। তাই বলে হেরে যাওয়া মানুষটার উপর থেকে এক টুকরো মেঘের ছায়া কেড়ে নেয়ার অধিকার কারো নেই। কথায় আছে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সত্যটা হলো সময় কিছুই ভুলিয়ে দেয় না, শুধু ধীরে ধীরে অভ্যস্ত করে তোলে কষ্ট নিয়ে বাঁচতে। যে স্মৃতি একদিন বুকের মধ্যে ঝড় তুলত, তার সময়ের সঙ্গে শুধু চুপ হয়ে যায়, মুছে যায় না কখনো। শুধু মনে পড়ে এক সময় খুব আপন ছিল কেউ, ভুলে যাওয়ার নাম দিয়ে আমরা আসলে শুধু সহ্য করতে শিখে যাই। ভুলে যাওয়া আর অভ্যস্ত হয়ে যাওয়ার মাঝে একটা গভীর কষ্ট চুপচাপ বসে থাকে, তা কাউকে বলা যায় না। কেউ বোঝেও না আসলে, যে নিজেকে বোঝাই ভালো আছি, আমি চুপচাপ বেঁচে থাকি স্মৃতির পাশে।